জীবনটা একদম সহজ না। কখনো হাসি, কখনো কান্না, কখনো মনে হয় সব শেষ, আবার এক মুহূর্তেই মনে হয় না, সবকিছু নতুন করে শুরু করা যায়। কেউ তোমার পাশে থাকবে, কেউ থাকবে না, কিন্তু তুমি যদি নিজের পাশে থাকতে শেখো, তাহলেই জয় তোমার হবে। জীবন মানে নিখুঁত হওয়া নয়, বরং প্রতিবার পড়ে গিয়ে আবার দাঁড়ানো। মনে রাখো, তুমি হারোনি যতক্ষণ না তুমি নিজেকে হারিয়ে ফেলো। জীবন সুন্দর যদি তুমি সেটা অনুভব করতে জানো।